old sound in the same old town. I wake up early with a sigh. The morning breaks to leave behind the night I need to get me by. Close the blinds and carry on. I'm not afraid to stay away. What comes around can stay, I'm fine. নমস্কার ফ্রেন্ডস, আমি আশিস আর আমি মৌমিতা। স্বাগত জানাচ্ছি আপনাদের বিয়ন্ড চেক-ইন চ্যানেলে। আজ আমরা এসেছি উড়িষ্যার এক অজানা লুকিয়ে থাকা নেচার ক্যাম্প, খণ্ডধর নেচার ক্যাম্প। চলুন শুরু করা যাক আমাদের অ্যাডভেঞ্চার। আপনারা যদি পাহাড়ের রোমাঞ্চ, ঝর্ণার মাধুর্যে ভাসতে চান, তাহলে খণ্ডধর নেচার ক্যাম্প আপনাদের জন্য পারফেক্ট। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো খণ্ডধর নেচার ক্যাম্প। এটা সুন্দরগড় জেলায় অবস্থিত। খণ্ডধর পাহাড়ের ঠিক কোলেই এই নেচার ক্যাম্প অবস্থিত। রাউরকেলা থেকে এই জায়গাটার দূরত্ব প্রায় 140, আর ভুবনেশ্বর থেকে প্রায় 300 কিলোমিটার। আপনারা যদি পাহাড়ের রোমাঞ্চ, ঝর্ণার মাধুর্যে ভাসতে চান, তাহলে খণ্ডধর নেচার ক্যাম্প আপনাদের জন্য পারফেক্ট।
থাকার ব্যবস্থা বলতে এখানে কটেজ রয়েছে, এসি কটেজ, 4, 2, 6, 6টা কটেজ রয়েছে। আর ওপরে টেন্টও রয়েছে, এসি টেন্ট রয়েছে। তাছাড়াও এই ক্যাম্পাসের বাইরে থেকে ঠিক নিচুতে, কিছুটা নিচে নেমেই বাইরে কিছু অ্যাকোমোডেশন আছে, স্টেইং অপশন আছে। সেগুলো আমাদের ঠিক অতটা ভালো মনে হয়নি। তো এদেরই এইখানের যে নেচার ক্যাম্পের যারা অর্গানাইজার, তাদের আন্ডারেই ওটা পড়ে, ওটাও বুক করতে পারেন। তবে সবথেকে ভালো অপশন হচ্ছে এই নেচার ক্যাম্পে, খন্দকার নেচার ক্যাম্পে কটেজ, আর বা ওপরে, একটু ওপরে আমি গিয়ে দেখাবো আপনাদের, একটু ওপরে উঠেই কিছু এসি টেন্ট রয়েছে। আর এই সমস্ত অপশন মানে কটেজ, ইকো কটেজ, টেন্ট, এই সমস্ত অপশন বুক করার জন্য আপনাকে যেতে হবে ecotourudisha.com ওয়েবসাইটে। আর সেখান থেকেই আপনি অনলাইন বুকিং করতে পারবেন। অফলাইন বুকিংয়ের কোনো প্রভিশন নেই, অনলি অনলাইন বুকিং অ্যাকসেপ্টেড। ecotourudisha.com থেকে আপনি বুক করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কটেজগুলো কেমন। আমরা এই কটেজটা পেয়েছি, ঢুকতে বিশাল একটা ঘর, বিশাল কটেজগুলো, বিশাল। এরকম একটা সোফা সেট দিয়ে পুরো মিডলে সেন্টার টেবিল, কার্পেট পুরো সাজানো, মাথায় একটা ফ্যান রয়েছে, চার্জিং পয়েন্ট প্রচুর দেওয়া আছে এখানেতে, প্রচুর চার্জিং পয়েন্ট। আচ্ছা, এখানে একটা উইন্ডো রয়েছে। আচ্ছা, এই দিকটা দেখুন, এখানে একটা জয়েন্ট ঘেরা ব্যালকনি টাইপ রয়েছে, যেখানে ইনভার্টার রাখা রয়েছে, ইনভার্টারও রাখা আছে, চেয়ার দেওয়া রয়েছে, একটা ইনভার্টার রাখা আছে, আর এরকম গ্লাস উইন্ডো দিয়ে পুরো ভেতরে নেটও আছে, পুরো গ্লাস উইন্ডো করা রয়েছে, ওপরে মাথায় ফ্যানও আছে। মানে এখানে আপনি বসে টাইম স্পেন্ড করতে পারেন। ফ্রন্টে যেমন একটা ওপেন ব্যালকনি রয়েছে, এটা একটা ঘেরা ব্যালকনি রয়েছে, দুটো চেয়ার দেওয়া আছে বেতে। বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে গ্লাস পুরো খুলে দিয়ে বেডে বসে বসে বৃষ্টি এনজয় করা। এখানে তো রয়েছেই, বেডে যদি বসে বসে মনে হয় বৃষ্টি এনজয় করব। এদিকে একটা গোদরেজ ইন্টেরিয়র আলমারি দেওয়া আছে, আলমারিটা এখানে আপনার একটা লকারও আছে, যেখানে পার্সোনাল কিছু রাখতে পারেন, জামা কাপড় হ্যাঙ্গিং এর জন্য হ্যাঙ্গারও আছে। খুব সুন্দর সাজানো। এটা হচ্ছে একটা চেঞ্জিং প্লেস, যেখানে পুরো কার্টুন টেনে দিলে সেপারেট হয়ে যাবে জিনিসটা। আর এখানে রয়েছে একটা ফুল সাইজ ড্রেসিং টেবিল, বসার জন্য চুলো দেওয়া রয়েছে বসে সাজার জন্য। লাইট একটা ছিল, লাইটও আছে দেয়া। ওয়াও,
বাথরুমটা সুপার, ওয়েল মেইনটেইন, ওয়েল ক্লিনড, খুব সুন্দর বাথরুমটা। একটা ওপরে গিজার রয়েছে, এখানে কমোড আছে, ওয়াশ বেসিন রয়েছে, হ্যান্ড শাওয়ার দেওয়া আছে, প্লাস আবার ওপরে শাওয়ার রয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। একটা বড় বালতি, মগ, আর অনেক এজেড বসে তো স্নান করেন, তো সেই জন্য একটা ছোট টুলও দেওয়া আছে বসে স্নান করার জন্য। এখানে টয়লেটরিজও দেওয়া আছে, লিকুইড সোপ দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, একটা ছোট হ্যান্ড সাবান সোপ রয়েছে, জল আছে, জল আছে, খুব সুন্দর। একটা এক্সস্ট ফ্যান দেওয়া রয়েছে, যেটা এখন সাউন্ডের জন্য বন্ধ করে রেখেছি। এক্সস্ট ফ্যান দেওয়া রয়েছে, মেইনটেইন করে, পরিষ্কার। সবগুলো কিন্তু এসি কটেজ, ওয়ার্কিং এসি রয়েছে এখানে। আমরা এখনো চালাইনি যেহেতু ওয়েদার খুব ভালো, একটা এসি রয়েছে। খণ্ডধর নেচার ক্যাম্পের সব থেকে উপভোগ্য জায়গা সময় কাটানোর জন্য এই ব্যালকনিগুলো কটেজে। এখানে আপনি বসে সারাটা দিন কাটিয়ে দিতে পারবেন, পাহাড়ের ওপর মেঘেদের খেলা দেখতে দেখতে বা ঝর্ণার রূপ দেখতে দেখতে সারা দিন কাটিয়ে দেওয়া যায়। এর আগেও আমরা এখানে এসেছি, সেটা শীতকাল ছিল আর এটা বর্ষাকাল। সেবারও ঘরে নয়, বেশিরভাগ সময়টাই এখানে বসে আমরা কাটিয়েছিলাম, আর এবারও তাই। এই জায়গাটাকে না ভালোবেসে পারা যাবে না। ফ্রন্টে ব্যালকনি, একটা ব্যাকে ব্যালকনি। ফ্রন্টেও যেমন দুটো চেয়ার সেটিং করা, টি টেবিল দিয়ে, ব্যাকেও তাই। অপূর্ব অপূর্ব। আচ্ছা, এটা পুরো ঘুরে, ব্যালকনিটা পুরো কটেজ টেন্টটাকে ঘুরেছে। মানে যারা পিওর নেচার লাভার তাদের জন্য এটা স্বর্গ বলতে পারেন। তারা এসে এখানে 2 দিন বা 3 দিন কাটান, খাবার দাবারও খুব টেস্টি, আর শহরের ব্যস্ত কোলাহল থেকে একদম নিরিবিলি আলাদা। হ্যাঁ, তবে এখানে এসে কিন্তু আবার সেই এক্সপেক্ট করবেন না হাই লেভেলের বিরিয়ানি খাবো বা হোটেলের খাবার, কিন্তু এরা ভালো খাবার বানায়। এদের এখানে মাছ হয় না, ডেতে লাঞ্চে চিকেন আর ডিনারে এগ থাকে, আন্ডা কারি। পুরো সুদূর প্রসারী পাহাড় পেছনেতে। এসিও রয়েছে, প্লাস একটা করে স্ট্যান্ড ফ্যানও দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে টেন্টের বাথরুম, বাস বিশাল বাথরুম, লাভলি। এটা সুইচ কোথায় আছে? আচ্ছা, ভিতরে আছে। দারুণ দারুণ। গিজার আছে, ওয়েস্টার্ন কমোড, বেসিন আছে সুন্দর, ওয়াশ বেসিন, একটা বড় মিরর আছে,
সাওয়ার, সুন্দর। সব থেকে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, ভালো জল আছে। যেহেতু এগুলো পুরো জঙ্গলের বাইরে থেকে পুরো একদম নেট দেওয়া, সেফটির জন্য। লাঞ্চ করতে বসে গেছি এসেই। রাফা একটু দেরি হয়ে গিয়েছিল। বৃষ্টি হচ্ছে প্রচন্ড, হচ্ছিল, সেই জন্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এলাম। রাস্তার কন্ডিশনও খারাপ, দু জায়গায় তো ভীষণই খারাপ পেয়েছি। তো মনসুনে তো ওটা একটু খেয়াল রাখতে হবে। আর এখানে কিন্তু জিও নেটওয়ার্ক খুবই পুয়ার, কিন্তু মানে খুব বেশি মারাত্মক স্ট্রং এটা এক্সপেক্ট করাটা কিন্তু খুব ভুল হবে। খাবারে কি দিয়েছে বল? খাবারে আছে ভাত আছে, আলু পটলের একটা সবজি আছে, দই বেগুন আছে, ডাল আছে, চিকেন দিয়েছে আর পাঁপড় দিয়েছে। বৃষ্টি, মেঘের আনাগোনা, সামনে পাহাড়, পকোড়া আর চায়ের কাপে চুমুক। ব্যাপারটা একদম জমে ক্ষীর। জমে ক্ষীর। এখন ব্রেকফাস্ট করতে এসেছি, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো আজ এখান থেকে। তবে একদিন সাফিসিয়েন্ট না এখানের জন্য। তাহলে এবারের মতো বিদায় খণ্ডধর ওয়াটারফল বা খণ্ডধর নেচার ক্যাম্প। আবার দেখা হচ্ছে অন্য কোথাও, অন্য কোনো গন্তব্য, তার সঠিক তথ্য নিয়ে বিয়ন্ড চেকিং চ্যানেলেতে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। টাটা। সুন্দর সুন্দর প্রকৃতির মাঝে জায়গাগুলোকে জানতে হলে, সঠিক তথ্য পেতে হলে বিয়ন্ড চেকিং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এইরকমই নতুন নতুন স্টেজ, হোটেল, নেচার ক্যাম্পের ডিটেলস, বিবরণ আর ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন বিয়ন্ড চেকিং চ্যানেল আর সঙ্গে থাকুন।
কটেজ আর টেন্ট, এসি টেন্টের কি প্রাইস আছে এগুলো সব অনলাইন পেয়ে যাবেন, ডিটেলস অনলাইন সমস্ত কিছুই পাবেন, কারণ অনলাইনই বুকিং করতে হয়। আর এসি টেন্টের প্রাইস আছে কিন্তু বেশি কটেজের থেকে, কারণ তার এই ভিউটার জন্য। কটেজটা নিচুতে, টেন্টগুলো উঁচুতে, একদম ক্লিয়ার ভিউ খণ্ডধর ফলসের।
that I found